সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলা ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম জানাচ্ছি। আমি রয়না আহমেদ। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি হাজি ডেইরি ফার্মে। এই ফার্মের প্রতিবেদন আপনাদেরকে আগেও দেখিয়েছি। এই ফার্মের অবস্থান হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা বটতলার মোড়। অরণখোলা হাটে ঢুকতে এই খামারটি অবস্থিত। তো এই খামারটি পরিচালনা করতেছে আমাদের মোহাম্মদ কাকা। মোহাম্মদ কাকার সাথে এবারে কথা বলে যে জানতে পারলাম, এবারে উনি বেশ কিছু হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা কালেকশন করছে। তো আজকের পর্বে আপনাদেরকে সেগুলোই দেখাবো এবং কেমন দামের কেমন বয়সের এই বাচ্চাগুলো সে রাখছে সেসব বিষয়ে বিস্তারিত জানাবো। তো বিস্তারিত জানতে আজকের ভিডিওটি সঙ্গেই থাকুন। কাকা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন কাকা? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন? আবারও চলে আসলাম আপনার খামারে। তো এবারে আসার পর তো খুব সুন্দর সুন্দর বাচ্চা দেখতেছি এবারে রাখছেন। এবারের কালেকশন আছে আমার এক কথায় বর্ষসেরা কালেকশন, যা এর আগে এমন কালেকশন এতগুলা গরু একসঙ্গে করতে পারছিলাম না। ইনশাআল্লাহ এবার করছি আর কি। আচ্ছা, এবারে আমিও দেখলাম খুব ভালো ভালো কালেকশন এবারে উঠাইছেন বাচ্চাগুলোতে। এবারে কত থেকে কত রেঞ্জের মধ্যে রাখছেন এই গরুগুলো? বাচ্চার রেট আছে আপনার লাট হবে ৫৬,৫০০ টাকা এক লাট। হ্যাঁ, এতে ৬টা গরু ৬টা থাকবে, ৬-৭টা থাকবে আর কি। আর 4টা মুন্ডি আছে, এই মুন্ডি 4টা আলাদা যাবে, একটা একটু বড় সাইজের আছে ওইটা আলাদা যাবে। তাতে ৫৬,৫০০ থেকে ৭৭,০০০ পর্যন্ত গরু আজকে দেখাবো আমি। আচ্ছা, তো চলেন আপনার গরুগুলো দেখাই আমার দর্শকদের। আর দেখাই ইনশাআল্লাহ। এক নম্বর সিরিয়ালে যে বাচ্চাটা রাখছেন, এটা কোন জাতের? এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান? জি। আচ্ছা, বয়স কেমন হয়েছে কাকা এটা? বয়স বাচ্চাগুলোর বয়স আজকে আছে মোটামুটি 8 মাস থেকে 10 মাসের মধ্যে। 8 থেকে 10 মাসের মধ্যে বাচ্চাগুলো রাখছেন? বাচ্চাগুলো আছে, বাচ্চার উলান পালানগুলো দেখান। ঠিক আছে, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের যা থাকার দরকার ইনশাআল্লাহ সবই আছে। এই দেখেন চামচুসাগুলো দেখছেন, কান ছোট, গলায় কোনো ঝোল নাই, চামড়া পাতলা। আচ্ছা, এটা হচ্ছে এক নম্বর বাচ্চা? এক নম্বর বাচ্চা, 6টা লাডের এক নম্বর বাচ্চা। 6টা লাডের এক নম্বর বাচ্চা। জি। আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল আছে? একদম সুস্থ সবল, কোনো ত্রুটি নাই, ত্রুটিপূর্ণ কোনো বাচ্চা আজকে ইনশাআল্লাহ নাই, আগেও ছিল না, এখনো নাই। আচ্ছা, এটা কি সিঙ্গেলে দাম বলবেন নাকি লাডে বলে দিবেন? লাডে 6টা লাডের এক নম্বর বাচ্চা এটা। আচ্ছা, লরির দাম বলবেন? আচ্ছা, তারপরে দ্বিতীয় নম্বরে যে বাচ্চাটা রাখছেন, এটা হলিস্টিয়ান একটা ফ্রিজিয়ান বাচ্চা। হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, বয়সটা কেমন হয়েছে? বয়স আমি আগেই বলেছি, এই 6টা বাচ্চার মধ্যে আপনার 8 থেকে 10 মাসের মধ্যে 6টা বাচ্চার বয়স আছে। আচ্ছা, এখন যেটা দেখতে পাচ্ছি এটার বয়সটা কেমন হয়েছে? 9 মাস বয়স হবে। আনুমানিক 9 মাস 9.5 মাস বয়স হয়েছে। আচ্ছা, তার মানে এগুলা আরো 5-6 মাস লালন পালন করলে হিটে চলে আসবে। 14 মাস পার হলে হিটে আসবে। উলান পালানগুলো সুন্দর করে দেখান। আচ্ছা, এটা হচ্ছে 2 নম্বর বাচ্চা। 2 নম্বর বাচ্চা সম্পূর্ণ সুস্থ সবল আছে। একদম দেখছেন না কেমন করছে? এটা হচ্ছে আপনার ৫৬,০০০ টাকার লটের। ৫৬,৫০০ টাকা লটের একদম। আজকের বাচ্চার কোনো 1 টাকাও কম বেশি নাই, কোনো মানে কোনো রকম ছাড় নাই। আমি একদম মনে করেন যে বাচ্চার দাম চাইলে বাচ্চাগুলো অনেক টাকা করে দাম চাওয়া লাগবে, কিন্তু আমি দাম না চাই, আমার হালকা কিছু প্রফিট রাখি, আমি একবারে ছাড়বো আর কি। 6টা সীমিত লাভ রেখে বিক্রি করবেন আর কি? জি। আচ্ছা, এগুলা যদি কেউ সিঙ্গেলে নিতে চায়, সিঙ্গেলে নিতে গেলে সেক্ষেত্রে কিন্তু দাম বাড়তে হবে। সিঙ্গেলে নিতে গেলে দাম বাড়তে হবে। আর একসঙ্গে নিলে আপনার ৫৬,৫০০ টাকা রেট পড়বে। ঠিক আছে। তারপরে যে 3 নাম্বার সিরিয়ালে যে বাচ্চাটা রাখছেন, এটা কোন জাতের? এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান একটা বাচ্চা। হলিস্টিয়ান ফ্রিজিয়ান? জি। আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে? এটা 8 প্লাস হবে। 8 প্লাস হবে? জি। আচ্ছা, খাবার দাবারের তো আল্লাহর মাশাআল্লাহ ঠিকঠাক আছে? খাবার সব ঠিক আছে, উলান পালান। আর একটা সুস্থ বাচ্চা খাবার দাবার দেখলেই বোঝা যায় যে অসুস্থ কেমন আছে। শুধু বান্ডা কালার, তাছাড়া সব বাচ্চা বান সাদা, দেখছেন? আচ্ছা, তো এই বাচ্চাটার দাম কত পড়বে? এটা ৫৬,৫০০ টাকা লাট। ৫৬,৫০০ টাকার লটের 3 নম্বর বাচ্চা। 3 নম্বর বাচ্চা। আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল আছে। দর্শকরা পছন্দ করলে সরজমিনে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, তারপরে 4 নম্বরে যে বাচ্চাটা রাখছেন এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি। আচ্ছা, তো এটার বয়সটা কেমন হয়েছে? সেম বয়সী, 2-10 দিন কম বেশি আছে। আমি ওই জন্য ফার্স্টে বলেছি যে এই 6টা বাচ্চার বয়স হবে 8 মাস থেকে 10 মাসের মধ্যে। 8 মাস থেকে 10 মাসের মধ্যে। আচ্ছা, 4 নম্বর যে বাচ্চাটা দেখতেছি এটার আনুমানিক বয়স কেমন হয়েছে? এটা 8 প্লাস হবে। 8 প্লাস বয়স হবে। জি। আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল আছে? একদম সুস্থ সবল, মানে কি কান, গলা, মাথা, ঠোঁট সব দেখান। আচ্ছা, তো এটা যদি আমার কোন দর্শক নিতে চায়, এটাও 56,500 টাকা রেটের বাচ্চা। 56,500 এর লটের 4 নম্বর বাচ্চা। আচ্ছা, সিঙ্গেলে নিতে গেলে আপনার সেক্ষেত্রে আলোচনার মাধ্যমে দাম সিঙ্গেলে বেশি হবে, কম হবে না। আচ্ছা, আর ওই যদি কেউ লটে নিতে চায়, জি, সেই ক্ষেত্রে দামটা ফিক্স থাকবে? হ্যাঁ, একদম ফিক্স। আচ্ছা, 6টা বাচ্চা রাখছেন আপনি? জি। এইগুলো সিরিয়ালের 4 নম্বর বাচ্চা। তারপরে এই পাশে যে 5 নম্বর একটা বাচ্চা রাখছেন, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বয়স আনুমানিক 9 মাস, 9.5 মাস। 9 থেকে 9.5 মাস। আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান। একদম হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল আছে? সুস্থ সবল। আচ্ছা, এটা হচ্ছে 5 নম্বর বাচ্চাটা। হ্যাঁ, 6টা লাল ওলান পালানগুলো একটু দেখাই দেই দর্শকদের। সুন্দর করে দেখান। ঠিক আছে, গায়ের চামড়াগুলো দেখান, কানগুলা দেখান, ঠোঁটগুলা দেখান, পায়ের ফুলগুলা সব সাদা। ঠিক আছে, কেউ যদি ফার্মিং করতে চায় তারা একবারে লটে নিতে পারে এই 6টা বাচ্চা? হ্যাঁ, এটা আমি একটা ফার্মে থেকে একবারে লটে নিছি আর কি। আচ্ছা, ঠিক আছে, আপনারা লট আকারে বিক্রি করবে। এর মধ্যে মিলিটারি ফার্মের বাচ্চাও আছে, বুঝছেন? আচ্ছা, মিলিটারি ফার্ম বলতে? হ্যাঁ, মিলিটারি ফার্মের বাচ্চাও আছে এর মধ্যে। আচ্ছা, তার মানে এগুলো সব অধিক দুধের গাভীর বাচ্চা? একই জায়গার বাচ্চা, একই খামার থেকে আমার সংগ্রহ করা। আচ্ছা, তারপরে এই যে 6 নম্বরে যে বাচ্চাটা রাখছেন, এটা মোটামুটি 10 মাস হয়নি, 10 মাসের নিচেই আছে। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এই দেখেন কানে সব ট্যাগ ছিল, দেখেন? হ্যাঁ, কানটা, ঠোঁট মোটগুলো দেখেন সব সাদা। আর এই বাচ্চাগুলো সিঙ্গেল করে যদি বিক্রি হয়, বড় ফার্মের বাচ্চা এগুলা? হ্যাঁ হ্যাঁ, 65,000 এর 2টা বাচ্চা 65 করে বিক্রি হবে। আচ্ছা, আমি লাডে দিয়ে দিছি, যে নিবে তার ভালো হবে। এটা বয়সটা কেমন হয়েছে কাকা? এটার বয়স মোটামুটি 10 মাসের নিচেই আছে। 10 মাসের নিচে বয়স আছে? জি। আচ্ছা, তো এটাও 56,500 টাকা লটের বাচ্চা? 56,500। এই 6টা বাচ্চা একই লটের। হ্যাঁ, 56,500 টাকার লট। এই যে এই 6টা বাচ্চা? এই 6টা বাচ্চা একসঙ্গে নেওয়া লাগবে। যদি দুই একটা করে সিঙ্গেলে নিতে যায় সেক্ষেত্রে কিন্তু দাম বেশি হবে, ওইটা আমি আগেই বলে দিলাম। আচ্ছা, দাম কম বেশি হবে সিঙ্গেলে নিতে গেলে? বেশি হবে, সিঙ্গেলে কম হয় না, বেশি হয়। বেশি হবে? তখন তো খুচরা মূল্য চলে গেল। হ্যাঁ, যখন লাটে নেবেন তখন কিন্তু পাইকারি মূল্য চলে আসলো। আচ্ছা, তারপরে এই যে এই পাশে আরো কিছু বাচ্চা দেখতেছি। এই পাশে আপনার 4টা মুন্ডি বকনা আছে। 4টা মুন্ডি বকনা? হলস্টাইন মুন্ডি, অরিজিনাল মুন্ডি। আচ্ছা, তো মাশাআল্লাহ 1 নম্বরে 2 নম্বর লটের 1 নম্বর সিরিয়ালে যে বাচ্চাটা রাখছেন, এটা একটা মুন্ডি বাচ্চা, বয়স আনুমানিক 8 মাস, 8.5 মাস হবে। 8 থেকে 8.5 মাস বয়স হবে। মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুবই সুন্দর বাচ্চা। এর খোপাগুলা দেখছেন? আচ্ছা, এটা একটা মুন্ডি বাচ্চা। খোপাগুলা দেখেন সব সাদা, অরিজিনাল মুন্ডি। আচ্ছা, উলান পালানটা একটু দর্শকদের দেখায় দেন। দেখাবেন না কেন? এই দেখেন উলান পালানো সব সাদা, দেখেন? আচ্ছা, এটার বয়স কেমন বললেন? 8 মাস, 8.5 মাস। 8 থেকে 8.5 মাস বয়স হবে। আচ্ছা, এটা বিক্রির জন্য দাম যাচ্ছেন কত? এটা হচ্ছে এই 3টা মুন্ডি একসঙ্গে একদম 62,500 টাকা করে। 62,500 টাকা করে রেট পড়বে? হ্যাঁ, 3টা, আর একটা বড় আছে ওটা সিঙ্গেলে দেব আর কি। আচ্ছা, তারপরে যে 2 নম্বর গরুটা দেখাই আমরা। আচ্ছা, 2 নম্বরে যে গরুটা রাখছেন, মুন্ডি বাচ্চা। এটাও একটা মুন্ডি বাচ্চা? সেম বয়সেরই একটা মুন্ডি। মুন্ডির বিশেষ করে আপনি মাথা দেখাবেন, হ্যাঁ, তার সিংহের কোনো জায়গা আছে কিনা তাই দেখাবেন, ঠিক আছে? আচ্ছা, এটা দেখেন খোপা, এটা ঝুটি হয়ে যাবে? হ্যাঁ, ঝুটি হবে। আচ্ছা, ছোট বাচ্চা তো, আস্তে আস্তে ঝুটিটা বড় হবে। আচ্ছা, বুঝছেন? মুন্ডি বাচ্চাগুলোর তো ডিমান্ড অনেক বেশি। অনেক বেশি, তাও হলস্টাইন মুন্ডি। আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান। এটা পালানগুলা দেখেন সব সাদা। আচ্ছা, তো এটা কি আপনার ওই জাতটাই মুন্ডি নাকি আপনার ওই মুন্ডির পেটের মুন্ডি? এটা কোনো বানানি না, প্রাকৃতিক একদম মুন্ডি? একদম মুন্ডির পেটের মুন্ডি। তাতে মনে গেল মুন্ডি বলতে তো বলে রাত নাই শুনি, কিন্তু সিং যেটা হয় না সেটাকে মুন্ডি বলি। হ্যাঁ, ঠিক আছে, যা ওর কাছে কি সুন্দর দেখছেন। আচ্ছা, তো এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত? এই তো 62,500, 3টা 62,500 টাকার লটের বাচ্চা এটাও? এইটা, হ্যাঁ। আচ্ছা, তারপরে এই যে 3 নাম্বার সিরিয়ালে যে বাচ্চাটা রাখছেন, হ্যাঁ, মুন্ডি 3 নাম্বার সিরিয়াল, এটাও একটা অরিজিনাল মুন্ডি। ঠিক আছে, অরিজিনাল মুন্ডি। এর সবই সাদা, কানের মাথাটা একটু কালো, যাতে কি কালো। এটাও হলস্টাইন? এটাও হলস্টাইন। দেখছেন এর সিংহের কোনো জায়গা আছে? কোনো সিংহের অস্তিত্ব নাই। 3টা গরু তো দেখালাম, সিংহের কোনো অস্তিত্ব নাই। গায়ের চামড়াগুলো দেখছেন?
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, একটা মুন্ডি বাচ্চা। ফ্রিজিয়ানের একটা মুন্ডি বাচ্চা। আচ্ছা। উলান পালানগুলো দেখান। আচ্ছা, এটা যদি আমার কোনো দর্শকের পছন্দ হয়, এটাও 62500। 62500 লটে। সিঙ্গেলে নিলে কি দাম? সিঙ্গেলে নিলে সেই ক্ষেত্রে আলোচনার মাধ্যমে দাম বেশি হবে, কম হবে না। আলোচনার মাধ্যমে দাম আরো বাড়তে হবে। বাড়তে হবে। আচ্ছা, তারপরে যে লাস্টে বড় সরো একটা গরু দেখতেছি। এটা 11 মাস বয়স, আনুমানিক 11 মাস হবে। এটা একটা মুন্ডি বাচ্চা। এটা কি ফ্রিজিয়ান মুন্ডি? ঠিক আছে। এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এটা হলিস্টিয়ান মুন্ডি। এই দেখেন ঠোঁট গুলাও সাদা। এই দেখেন সিংহের কোনো অস্তিত্ব আছে কিনা দেখেন। আচ্ছা, এটাও এই দেখেন ঝুটি হচ্ছে। এটা তো শিং উঠলে এতদিন উঠে যাইতো। উঠে যাইতো। আচ্ছা, শিং হবে না। শিং হলে আমার গরু আমার ব্যাক নিব। আচ্ছা, শিং হবে না। মুন্ডি বাচ্চা। এগুলো দেখেন। এই দেখুন, দেখুন সম্পূর্ণ সুস্থ সবল আছে তো? সুস্থ সবল মানে কি, সরিষার দানা যদি খুদ থাকে গরু নেওয়ার দরকার নেই। আচ্ছা, দর্শকরা পছন্দ হলে এখানে লোক পাঠায় যাচাই বাছাই করে নিতে পারবে। তারা এসে নিজে সরজমিনে দেখে হ্যাঁ, যাচাই বাছাই করে নেবে। আচ্ছা, তো এবারে কালেকশনে তো খুব সুপার সুপার গরুগুলো রাখছেন দেখতেছি, খুবই ভালো কোয়ালিটির গরু, একদম চিপ রেট। এর স্যাক আমার মনে হয় না এর স্যাক কম রেটে এই গরু কেউ দিতে পারবে না। গরুর রেটটা বেশি কিন্তু মালটা ভালো, এটা মানতে হবে। মালের উপর ডিপেন্ড করে, মালের উপরে, হ্যাঁ ওইটাই। আমি কিনছি, আমি টাকা দিয়ে কিনছি, আমি রেটে যে কম পাইছি আর বেশি দিচ্ছি তা না। হ্যাঁ, ঠিক আছে। এই গরুগুলার পারে আপনার যদি পার পিছে 2000 করে লাভ করি, তাই 10টা গরু 20,000 টাকা লিগেল, সেই হিসাবে আমি রেট দিছি। যার ভালো লাগবে সে নিবে, না লাগলে নিবে না। আচ্ছা, পছন্দ হলে যে জাতমান বুঝে শুনে যে গরু কিনতে পারবে সে এখানে এসে নিবে, সে নিতে পারবে। কারণ এখানে জাত ছাড়া একটা গরু নাই। ওই জন্য আমি প্রথমে বলেছি যে বর্ষ সেরা কালেকশন এবার না, এটা দর্শকরা দেখেও বুঝবে যে এবারে কালেকশনটা খুবই ভালো কালেকশন করছেন আপনি। এর আগে একটা গরু আছে, ওইটাও দেখাই, চলেন। তো চলেন দেখাই ওটা। আচ্ছা, তো এই পাশে বাইরে যে গরুটা রাখছেন এটা কোন জাতের? এটা অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান। অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, একদম হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, এর কানগুলা দেখেন ছোট ছোট। এই দেখেন গরু তো সব কটাই হলিস্টিয়ান ফ্রিজিয়ান। হ্যাঁ, সাদা গরু তো ভিতরেও আছে। এটা খালি শুধু এই কানই সাদা, কালো, তাছাড়া সব সাদা। দেখেন এই গরুটা 3 জায়গায় শুধু কালো আছে, সব সাদা। আচ্ছা, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়সটা কেমন হয়েছে এটা? বয়স এটা 11 প্লাস হবে। 11 প্লাস। আচ্ছা, তো এই গরুটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত? এটা 77,000। 77,000 টাকা দাম চাচ্ছেন? জি। আচ্ছা, দরদাম করার সুযোগ আছে কি? না, আমার তো গরুর দরদামের সুযোগ নাই। এটা এক রেট, এক রেট, একদম বাটা রেট। কত সুস্থ সবল দেখেন কিরাম করছে। হ্যাঁ, আচ্ছা, দেখেন লাফালাফি করবি, দেখছেন? এই যে দেখছেন তো কাকা, আপনার গরুগুলো তো দেখলাম, আমার কোনো দর্শক যদি এবার নিতে চায় কেমন সুযোগ সুবিধা দিবেন আপনি এবারে? সুযোগ সুবিধা, এই গরুর যে সুযোগ সুবিধা পাবে আমার মনে হয় না ভবিষ্যতে আর কেউ এরকম সুযোগ দিবে। কারণ যে রেট দিছি, হ্যাঁ, ইনশাল্লাহ এই রেটেও যদি কেউ গরু নিতে না পারে তাহলে তার ব্যর্থতা। কারণ জাতমানের উপরে রেট দিছি। আর এই গরু যে 11টা গরু দেখালাম, একটা গরু জাতে মানে খারাপ নাই, প্রত্যেকটা গরু একিলাস গরু। ঠিক আছে। যারা নিবে তারা আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসে দেখে শুনে নিতে পারবে। যদি না এসেও গরু আমরা অনেক জায়গায় পাঠা দিই, কিন্তু ভাড়া পাঠা দিই সব ঠিক আছে। টাকা লেনদেন হয় ব্যাংকে, টাকা ব্যাংকে আসবে, গরু আমাদের দায়িত্বে পৌঁছাই দেবো, কিন্তু ভাড়া তার। অনেকে হয়তো বলতে পারে যে এর মধ্যে মনে হয় ভাড়াও আছে, কিন্তু ভাড়া নাই, ভাড়া যে নিবে তার। আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো। যে আমার ইমো নাম্বারটা হচ্ছে 01911153262, এটা হচ্ছে ইমো নাম্বার। আর একটা নাম্বার আছে 01737326118। এই নাম্বারে যোগাযোগ করবেন। দুইটা নাম্বারে আমার স্ক্রিনে দেওয়া থাকবে, এই দুইটা নাম্বারে ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারবে। আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।